वेलकम बैक स्टूडेंट्स, आज के आमरा ग्लाइकोलिपिड सम्पर्के जानबो। तुम्हारा जानो जे एर आगेर भिडियोते आमरा लिपिडेर जे क्लासिफिकेशन श्रेणीबिन्यास सेखाने आमरा लिपिडेर फसफोलिपिड सम्पर्के पढ़ेछि एबं अर्थात कम्पाउंड लिपिड यौगिक लिपिड सम्पर्के पढ़ेछि एबं तार आगे सरल लिपिड सम्पर्के पढ़ेछि जेखाने आमरा फैट एबं अएल एबं तार संगे मोम बा वैक्स सम्पर्के जेनेछि। तो तुम्हारा जदि आगे भिडियो ना देखे थको तो तुम्हारा चैनल आबार सबसक्राइब कर शुरू करा जाक। आज के ग्लाइकोलिपिड सम्पर्क कम्पाउंड लिपिड अवश्य ग्लाइकोलिपिड तुम्हारा बुझते ही पाच। फसफोलिपिडर क्षेत्र में देखे जो लिपिड अनुसंगे जो को फसफेट ग्रुप जुक्त है और तार संगे जदि को मनोहाइड्रिक अल्कोहल जुक्त नाइट्रोजेनस बेस घटित को जौग जुक्त है तक से फसफोलिपिड। तर उदाहरण पढ़े लेसिथिन और सेफालिन। लेसिथिनेर क्षेत्रे कोलिन छिलो एवं सेफालिनेर क्षेत्रे इथानल अमीन जुक्त हबे। तो ग्लाइकोलिपिड तुम्हारा बुझते ही पाच्छो जे एमन एकटी लिपिड जार संगे के जुक्त हबे लिपिड एवं तार संगे जुक्त हबे सुगार, ताई तो इक्वल्स टू आमरा बोलते पारि ग्लाइकोलिपिड। ए होच्छे आमादेर एबार सुगार बा कार्बोहाइड्रेट सम्पर्के आमरा अलरेडी पढ़ेछि क्लाइव कार्बोहाइड्रेट जे श्रेणीबिन्यास रयेछे तार जन्य आलादा किछु भिडियो रयेछे तोमरा सेगुलो देखते पारो। कार्बोहाइड्रेटेर मध्ये जेमन मनोसाकारिड रयेछे जेमन अलिगोसाकारिड रयेछे जेमन पलिसाकारिड रयेछे। तो एखाने सुगार बोलते विभिन्न धरनेर सुगार होते पारे, सेटा मनोसाकारिड होते पारे, सेटा अलिगोसाकारिड होते पारे, सेटा पलिसाकारिड होते पारे। तार उपर भित्ति करे ग्लाइकोलिपिडेर आबार कतगुलो भाग रयेछे आमरा सेगुलो देखबो। ताहले जखन कोनो लिपिड কোনো সুগার মলিকিউলের সঙ্গে যুক্ত হয় তখন সেগুলোকে আমরা বলবো সরাসরি গ্লাইকোলিপিড। তো এই ক্ষেত্রে গ্লাইকোলিপিড মূলত দুই ধরনের হয়, আমরা যেটা দেখব পরবর্তীতে, একটা হচ্ছে সেরিব্রোসাইট আর একটা হচ্ছে গ্যাংলিওসাইট। তো গ্লাইকোলিপিডের যদি আমরা দুটো ভাগ দেখি আমরা কি দেখব, একটাকে বলছে সেরিব্রোসাইট, এটা এক নম্বর। दो नम्बर आमरा चले जाए सेटा देखबो आमरा ग्यांगलियोसाइट। ग्यांगलियोसाइट ओके। एबार ई सेरिब्रोसाइट नामटा शुने आमरा बुझछि सेरिब्राल हेमिस्फियर थेके जुक्त होच्छे, अर्थात एटी मूलत ब्रेने पावा जाबे ओके। एबं ग्यांगलियोसाइट एटी पावा जाबे ग्यांगलियन। आमरा जखन स्नायुतंत्र चैप्टर पढ़े क्लास नाइन टेने से स्नायुकोष अर्थात न्यूरॉन सम्पर्क पढ़ेम ए ब्रेनर मध्य विभिन्न अंश ब्रेनर मस्तिष्क गठन और से संगे गैंगलियन बोले एक आलदा अंश पढ़े। तो यार स्ट्रक्चरलि देखे नेब जो ग्लाइकोलिपिड देखते कम है और इसमें क्यों जुक्त है। लिपिड मैं अलरेडी जानी जो फैटी एसिड और ग्लिसारल थे से संगे कि सुगार ग्लुकोज। तो आमरा प्रथमे सेरिब्रोसाइट दिए देखी। सेरिब्रोसाइटर क्षेत्र जेटा थाके आमरा एखाने सेरिब्रोसाइट सम्पर्के जानबो। सेरिब्रोसाइटर क्षेत्र जेटा थाकबे सेटा होच्छे मूलत स्फिंगोसिन बोले एकटी मलिक्यूल थाकबे। स्फिंगोसिन तो स्फिंगोसिन कि आमरा सेटा एकटु जेने नेब। एटी एकटी 18 कार्बन युक्त अमिनो अ्यालकोहल। 18 कार्बन युक्त अमिनो अल्कोहल बला है स्फिंगोसिन के, एर एक निर्दिष्ट गठन रही है आप से देख। तेल स्फिंगोसिन जुक्त है प्लस हमार फैटी एसिड जुक्त है प्लस और के जुक्त है ग्लुकोज मलिक्यूल। ग्लुकोज होक फ्रुक्टोज होक गैलैक्टोज होक जा कि जुक्त पड़े मूलत एखे हमें मन रखब मनोसैकाराइड जुक्त है। सेरिब्रोसाइडर क्षेत्र में जो थे फैटी एसिड और स्फिंगोसिनेर संगे जुक्त थको हे मनोसाकाराइड जुक्त थको ग्लुकोज होते पारे सेटा फ्रुक्टोज होते पारे सेटा ग्लैक्टोज होते पारे ओके। तो एबार आमरा स्ट्रक्चरटा देखे नेब। स्फिंगोसिनेर स्ट्रक्चर सबार आगे आमरा देखब एखान थेके आमरा शुरू करी CH3 CH2 होल 12 CH डबल बॉन्ड CH CH2OH। दुई नम्बर कार्बन CH NH2
CH2OH এই হয়ে গেল স্ফিঙ্গোসিনের স্ট্রাকচার। এটা কি? স্ফিঙ্গোসিন। স্ফিঙ্গোসিন এখানে আমরা দেখে নেব, যেখানে 18টা কার্বন রয়েছে এখানে একটা, 12, 13, 14, 15, 16, 17, 18 18 কার্বন যুক্ত একটি অ্যালকোহল যেখানে একটা অ্যামিনো গ্রুপ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, রাইট। এবার এখানে আমরা কী কী নেব? ফ্যাটি অ্যাসিড নেব, ধরে নিলাম আমরা 15 কার্বনযুক্ত C15H31C00OH অর্থাৎ পামিটিক অ্যাসিড নিলাম একটা, এটা আমরা জানি পামিটিক অ্যাসিড। তাই তো, আর কী নেবো আমরা? আমরা একটা গ্লুকোজ নেব, এখানে আমরা শর্টের স্ট্রাকচার করে নিচ্ছি পাইরানোজ রিং বলয় করে নিয়ে, ওএইচ এইচ এইচ ওএইচ ওএইচ এইচ এইচ ওএইচ এইচ সিএইচ টু ওএইচ, এটা ধরো বিটা গ্যালাকটোজ। ওকে, তাহলে এই তিনটা মিলে তৈরি হবে আমার একটা গ্লাইকোলিপিড। আমরা যুক্ত করার পর যেটা দেখতে পারবো, সিএইচ থ্রি স্ফিঙ্গোসিন মলিকিউল, সিএইচ টু হোল 12, সিএইচ ডবল ওয়ান সিএইচ সিএইচ টু ওএইচ। এই অ্যামিনো গ্রুপের সঙ্গে ফ্যাটি অ্যাসিডটি যুক্ত হবে, এই ফ্যাটি অ্যাসিডের ওএইচ এবং এর একটা এইচ যুক্ত হয়ে যাবে এনএইচ। এখানে আমরা ডাইরেক্ট কার্বনের অণুগুলোকে দেখালাম না, C15H31 C11OH দেখিয়ে দিলাম। ওকে, আচ্ছা সিএইচ টু এই ওইচের সঙ্গে এই ওইচের বিক্রিয়া হবে কেমন? সিএইচ টু এখানে গ্লাইকোসাইডিক বন্ড হবে, রাইট, সিএইচ টু গ্রুপ থাকবে, অক্সিজেন ছিল, বাদ বাকি যেভাবে ছিল ওএইচ এইচ এইচ ওএইচ ওএইচ এইচ এইচ ওএইচ। তাহলে এই হয়ে গেল একটি আমার গ্লাইকোলিপিড, যেটাকে আমরা বলতে পারি সেরিব্রোসাইট। সেরিব্রোসাইট এটা হয়ে গেল সেরিব্রোসাইটের একটি গঠন, যেটি একটি গ্লাইকোলিপিডের উদাহরণ। মূলত কোথায় থাকে? মস্তিষ্কে থাকে, ব্রেনে, রাইট, এটা আমাদের পাওয়া যায়। আচ্ছা, আর এক ধরনের থাকে, সেটা হচ্ছে গ্যাংলিওসাইট। গ্যাংলিওসাইট মূলত কোথায় পাওয়া যায়? গ্যাংলিয়নে পাওয়া যায়। এর উদাহরণ হচ্ছে গ্যাংলিওসাইট ওয়ান, GM1। ওকে, গ্যাংলিওসাইটের সেরিব্রোসাইটের পার্থক্য কী? সেরিব্রোসাইটে যেটা আমরা দেখছি যে এখানে একটা মনোস্যাকারাইড যুক্ত হচ্ছে, একটি মাত্র গ্লুকোজ মলিকিউল, সেটা গ্লুকোজ, ফ্রুক্টোজ, গ্যালাকটোজ, ল্যাকটোজ যা কিছু হতে পারে। ওকে, তো ল্যাকটোজ যদিও অলিগোস্যাকারাইড, কিন্তু গ্যাংলিওসাইটের ক্ষেত্রে কী হবে? এখানে অলিগোস্যাকারাইড, অলিগোস্যাকারাইড বা পলিস্যাকারাইড অণু যুক্ত হবে, এবং সেটা কি হতে পারে? এন অ্যাসিটাইল গ্লুকোজ অ্যামিন, অনেকগুলো এন অ্যাসিটাইল গ্লুকোজ অ্যামিন যদি স্ফিঙ্গোসিন এবং ফ্যাটি অ্যাসিডের সঙ্গে যুক্ত হয় তখন সেটি হয়ে যাবে কিন্তু আমাদের গ্যাংলিওসাইট, যেটি একটি গ্লাইকোলিপিডের উদাহরণ। তাহলে এই হয়ে গেল আমাদের গ্লাইকোলিপিড। আমি আবার উদাহরণ রিপিট করছি, লিপিড এবং সুগার মিলে তৈরি হবে গ্লাইকোলিপিড। সুগারটা কী ধরনের হবে, অর্থাৎ মনোস্যাকারাইড হবে না পলিস্যাকারাইড বা অলিগোস্যাকারাইড হবে, তার উপর ভিত্তি করে আমার দু ধরনের গ্লাইকোলিপিড হবে, সেরিব্রোসাইড এবং গ্যাংলিওসাইট। সেরিব্রোসাইডের ক্ষেত্রে মনোস্যাকারাইড যুক্ত হবে, গ্যাংলিওসাইডের ক্ষেত্রে অলিগোস্যাকারাইড বা পলিস্যাকারাইড যুক্ত হবে। সেটা এনঅ্যাসিটাইল গ্লুকোজ অ্যামিন হিসেবে যুক্ত হলে সেটা GM1 হয়ে যাবে। এটা কোথায় পাওয়া যাবে? গ্যাংলিয়নে পাওয়া যাবে। আচ্ছা, সেরিব্রোসাইটের একটা উদাহরণ দেখলাম আমরা, এটা যেমন সেরিব্রন, একটা উদাহরণ। আরেকটা হতে পারে, উদাহরণ এক্সাম্পল হতে পারে নার্বন, এরকম একটা উদাহরণ হতে পারে। গ্যাংলিওসাইটের উদাহরণ আমরা কী দেখলাম? GM1। ওকে, এবার দেখে নেব যে সেরিব্রোসাইট কী কী দিয়ে গঠিত হয়। একটা স্ফিঙ্গোসিন মলিকিউল দিয়ে গঠিত হবে, ফ্যাটি অ্যাসিড থাকবে, গ্লুকোজ থাকবে।
স্ফিঙ্গোসিন কি আমরা সেটা দেখে নিলাম যে 18 কার্বনযুক্ত একটি অ্যামিনো অ্যালকোহল যাকে বলা হয় স্ফিঙ্গোসিন। এর স্ট্রাকচার আমরা ভালো করে দেখে নেব। এখানে 18 কার্বন রয়েছে, এখানে আমরা দেখতে পাই সি একটা এক নম্বর, এখানে 12 একটা, 13, 14, 15, 16, 17, 18, 18টা কার্বন আছে, ওএইচ গ্রুপ আছে অর্থাৎ অ্যালকোহল আছে, এবং একটি এনএইচ টু বা অ্যামিনো গ্রুপ আছে, এই জন্য এটাকে বলা হয় 18 কার্বনযুক্ত অ্যামিনো অ্যালকোহল। এর সঙ্গে একটা ফ্যাটি অ্যাসিড আমরা পামেটিক অ্যাসিড নিয়ে নিয়েছি এবং একটি অ্যালকোহল নিয়ে নিয়েছি, এবং এরা যুক্ত হয়ে তৈরি করেছে আমাদের এই গ্লাইকোলিপিড। তাহলে এই হয়ে গেল আমাদের গ্লাইকোলিপিডের ক্লাসিফিকেশন।